আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমো রেসিপি। সবার আগে ময়দার মধ্যে তেল আর নুন দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তারপর একটি পাত্রে মাংস কিমা করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, নুন, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, সয়া সস, ভিনিগার, সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য কর্নফ্লাওয়ার, যাতে ডোটা ভালো করে করা যায়। আর এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়দাটাকে 10-15 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এবার গোল গোল করে বেলে নিচ্ছি। তোমরা চাইলে বড় করে বেলে ছোট ছোট করে কেটে নিতে পারো। আর ওর মধ্যে মাংসের পুর ভরে নিজেদের পছন্দ মতো যে কোনো মোমো শেপ দিতে পারো। আর একটি স্টিমারের মধ্যে বা একটা ছিদ্র করা পাত্রে তেল মাখিয়ে আগে থেকে গরম করে রাখা গামলার জলের উপর বসিয়ে দিতে হবে। তার উপর মোমোগুলোকে দিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকা দিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন মোমো। আর আমি আগে থেকেই সস তৈরি করে রেখেছিলাম, তোমরা যে কোনো কিছু দিয়েই খেতে পারো। আর খুব সুস্বাদু হয়। দেখো ভিতরটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। টাটা।